এত মজার খাবার কোথায় পাবেন আজকে সেটাই শেয়ার করব, সো চলেন ভিডিওটা শুরু করি। হাই এভরিওয়ান, ওয়েলকাম টু মাই নিউ ভ্লগ ভিডিও। আজকে শেয়ার করব টিএসসি তে আপনারা কি কি খাবার পাবেন আর প্রাইস কেমন। সো আমি আর ঋতু চলে গিয়েছিলাম টিএসসি তে। ফার্স্টেই আমরা গেলাম ডিউতে, যেহেতু ওয়েদারটা অনেক সুন্দর, সো আমরা সাডেনলি প্ল্যান করে বের হয়ে গেলাম। দেন এখানে একটা মেনু চার্টও আছে যে কি কি পাওয়া যায়। সো মেইনলি আমরা এই হালিমটা খেতে গিয়েছিলাম, এই হালিমটা অনেক মজা। তো আমরা হালিম নিলাম আর লুচি আর শাসলিক নিলাম। প্রাইসগুলো আমি মেনশন করে দিয়েছি কত টাকা। এখানে খুব রিজনেবল প্রাইসে খুব মজার খাবার পাওয়া যায়। আর এরকম ঠান্ডা ওয়েদারে টিএসসি ঘোরার মজাটাই আলাদা। সো আমরা এখানে অনেক ঘুর করছিলাম, হাঁটাহাঁটি করছিলাম আর অনেক ছবি ভিডিওস তুললাম। আর এই ফ্লাওয়ার্স গুলো দেখে তো একদম মুড ভালো হয়ে গেছে। দেন আমরা দুইটা আইসক্রিম নিলাম। দেন ঋতুর ফ্লাওয়ার্স অনেক পছন্দ, দ্যাটস আমি ওকে একটা ফ্লাওয়ারও কিনে দিয়েছি। দেন আমরা অনেক আড্ডা দিলাম, এতদিন দেখা হয়নি, সো সব আড্ডা দিয়ে চাটা খেয়ে চলে আসলাম ওয়ারির পিৎজোতে। এটার ভিউটা খুবই সুন্দর ছিল, এখানে এত সুন্দর ভিডিও আসছিল। দেন এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, তারপর খুব লেট হয়ে যাচ্ছিল, দ্যাটস ওয়াই আমরা মেনু চেক করছিলাম যে কি অর্ডার দেওয়া যায়। এখান থেকে আমরা কাটসুটা ট্রাই করলাম, চিকেন কাটসু, যেটা খুবই মজা ছিল। আর ভ্লগটা এখানেই শেষ করছি। থ্যাংক ইউ ফর ওয়াচিং।